হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। দেখো বন্ধু, তোমাদের জন্য কিছু আমরা নতুন নতুন কালেকশনে কার নিয়ে এসেছি এবং সম্পূর্ণ নিউ মডেলের। দেখো বন্ধু, চলো কতটা গাড়ি আছে তোমাদেরকে সঙ্গে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি এবং সঙ্গে থাকো। দেখো, ও ডাম্পার, একদম সুপার মডেলের ডাম্পার। দেখো বন্ধুরা, ওয়াও নাইস একদম। দেখো চলো বন্ধুরা, এবং তোমাদেরকে এর সঙ্গেও দেখাচ্ছি আবারও কী গাড়ি আছে দেখাচ্ছি। এবং এর সঙ্গে আমাদের আরও একটা দেখিয়ে দিয়ে দুটো ম্যান আছে আমাদের কাছে। ও নাইস একদম সুপারম্যান। আরও একটা দূরে আছে দেখাচ্ছি, ওই দেখো দেখা যাচ্ছে বন্ধুরা, এটাও একটা আমাদেরকে ম্যান, স্পাইডার ম্যান। চলো বন্ধু, যেটাই বলার জন্য এতক্ষণ দিচ্ছিলাম সেটা দেখাচ্ছি তোমাদেরকে। আর্মি ট্রাক, চলো একদম আর্মি ট্রাক সেই মডেলের। ও নাইস একদম সুপার মডেলের আর্মি ট্রাক। দেখো বন্ধুরা, এরা ওভারব্রিজের ওপর পার্কিং করে আছে, যত রাস্তা জাম হয়ে গেছে তাই। সামনে দেখো বন্ধুরা, তোমাদেরকে আবারও দেখাতে চলেছি আমি আস্তে আস্তে, সেটাও দেখাচ্ছি চলো। ও জিসিবি, একদম নিউ মডেলের জিসিবি। দেখো বন্ধুরা, তোমাদেরকে এটাকেও দেখাতে চলেছি আমরা। ও একদম সুপার মডেলের জিসিবি, দেখো একদম সেই লাগছে। হো আবার চলে এসেছি তোমাদেরকে একটা ছোট্ট কার নিয়ে। দেখো বন্ধুরা, একটা ছোট্ট কার, কি সুন্দর গাড়ি এটা। আবার চলো নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি ট্র্যাক্টরটা। দেখো বন্ধু, একদম চাষি ভাইদের একটা উপকারী জিনিস, যেটা চাষি ভাইরা কাজে লাগাতে পারে ওই ট্র্যাক্টরটা নিয়ে। ও নাইস একদম। দেখো বন্ধুরা, কি সুন্দর একখান টলিও লাগানো আছে সঙ্গে, একদম সুপার মডেলের। ও আবার সিস্টেম করা আছে, ওপেন করা যাবে একদম। দেখো বন্ধুরা, ওপেন লেখা আছে, ড্রাইভারে আছে সঙ্গে, পিছনে এখনও জিসিবি আছে। চলো বন্ধু, তোমাদেরকে দেখাতে চলেছি জিসিবিটা। ও একদম নাইস জিসিবি। দেখো বন্ধু, খুব সুন্দর একটা জিসিবি, যেটা খেলনা হিসাবে ব্যবহার করা যায় এবং রাস্তা মেরামত করার কাজেও লাগে। এবং পিছনে আরও একটা দেখাচ্ছি জিসিবি তোমাদেরকে, ওল্ড মডেলের। একদম দেখে মনে হয় তো একদম কমান্ডের কোনো একটা গাড়ি সেরকম ধরনের মনে হয়, কারণ এর সব কিছুই তো মেরামত করা হয়েছে একদম নিউ করে। তোমাদেরকে সব গাড়ি কটাকে একসঙ্গে দেখাতে চলেছি, কতটা লাইন দিয়ে গাড়ি আছে। চলো বন্ধুরা, এই দোকানের সঙ্গে। ও নাইস একদম সেই লাগছে, এতটা গাড়ি একদম। চলো বন্ধুরা, দেখাচ্ছি তোমাদেরকে গাড়িগুলো কিভাবে একে একে পাস করানো যায় এবং সব গাড়ি কটাকে তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো কিভাবে পার্কিং করানো যায়।